আসসালামু আলাইকুম বন্ধুরা, নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। আমিন ব্লগস 365 চ্যানেল থেকে আমিন ইসলাম চলে আসছে নতুন একটা পিসি বিলের অফার নিয়ে আপনাদের সামনে। অনেক বন্ধুদের বাজেট থাকে 60,000 টাকার আশেপাশে এবং একটা DDR5 বিল করতে যাচ্ছেন। DDR5 র্যাম থাকবে, প্রসেসর থাকবে 8600 500 এই ধরনের একটা প্রসেসর থাকবে। আপডেট প্রসেসর দিয়ে পিসি বিল করতে যাচ্ছেন এবং গেমিংকে খুব বেশি প্রেফারেন্স দেবেন। যারা গেম পাগল, সারাক্ষণ গেম নিয়ে চিন্তা করেন, তাদের জন্য খুব স্পেশাল একটা ভিডিও হবে। এটা গেমিং প্রসেসর দিয়ে ভালো একটা প্রসেসর দিয়ে অফার নিয়ে আসছি 59,300 টাকা দিয়ে। এ ধরনের বাজেট অনেকেরই থাকে। আর আপনারাও খেয়াল করে দেখবেন ইদানিং একটা প্রসেসর সবার কাছে খুব জনপ্রিয় হচ্ছে, AMD Ryzen 5 8600G। এই প্রসেসরের দামটা আগের তুলনায় অনেকটাই আপনাদের নাগালের মধ্যে চলে আসছে। যারা আগে এই প্রসেসরটা অ্যাফোর্ড করতে পারছিলেন না প্রাইসটা, তারা এখন অনায়াসে এই প্রসেসর দিয়ে পিসি বিল করতে পারবেন। তো বন্ধুরা, কথা বাড়াচ্ছি না, 59,300 টাকার এই বিল্ডে আপনাদের জন্য কী কী কোম্পানি রেখেছি এই অফারে সবার চলুন দেখে আপনাদের জন্য আমি কী কী কোম্পানি রেখেছি। আপনাদের পছন্দের একটা প্রসেসর আজকে পিছনে রেখেছি AMD Ryzen 5 8600G। এই প্রসেসরটি দিয়ে অফার নিয়ে আসছি। সিসকো 12 প্রসেসর এবং 22 MB ক্যাশমি রেডিওনের গ্রাফিক্স সহ আপনার এই প্রসেসর পেয়ে যাবেন। যেহেতু AM5 সফটওয়্যার প্রসেসর, অবশ্যই DDR5 র্যাম সাপোর্টেড মাদারবোর্ড দিতে হবে, র্যাম দিতে হবে। আর প্রয়োজন মতো আমরা এই ডিভাইসগুলো পিসিবিল ইনক্লুড করেছি। এবার প্রসেসরের প্রাইস নিয়ে কথা বলি। গত কয়েক সপ্তাহ আগে এই প্রসেসরের দাম 24,000 25,000 টাকা ছিল, বাট স্টিল না আপনারা অনেকের ওয়েবসাইটে দেখবেন 23,500 24,000 23,000 টাকা অ্যাভেলেবেল আছে এবং অনেকে সেলও করছে। বাট যেহেতু আপনাদেরকে অলওয়েজ ভালো প্রাইসিং করি এবং যেহেতু আজকের অফারটা ফ্রাইডে অফার, শুক্রবার জন্য খুব স্পেশাল একটা অফার থাকে। আর স্পেশাল একটা প্রাইসিং করেছে মাত্র 19,700 টাকা, মাত্র 19,700 টাকা মূল্য ধরে AMD Ryzen 5 8600G এই প্রসেসরটা পিসিবিল রেখেছি। 3 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন এই প্রসেসরের। এবং আমি মনে করব এই ভিডিওটা যখন পাবলিশড হবে এবং এটা বৃহস্পতিবার, শুক্রবার এবং শনিবার 3 দিনের জন্য এই প্রাইসিংটা থাকবে। 3 দিন আপনারা এই প্রাইসিংটা পাবেন, বাট শর্ত হচ্ছে যে স্টক অ্যাভেলেবেল থাকলে আপনারা এই প্রাইসিংটা পেয়ে যাবেন। AMD Ryzen 5 8600G মাত্র 19,700 টাকা মূল্য ধরে আজকে পিসিবিল রেখেছি এবং আমি মনে করব সেরা একটা প্রাইসিং হবে সারা বাংলাদেশের জন্য এবং সব ইউজারের জন্য। প্রাইস পছন্দ হলে চলে আসবেন আমাদের ইউনিভার্সিটিতে এই প্রসেসর দিয়ে পিসিবিল করার জন্য। খুব সুন্দর মাদারবোর্ড দিয়েছি, এই প্রসেসরের সাথে খুব ভালো যাবে এবং বাজেট ফ্রেন্ডলি একটা ভালো মাদারবোর্ড হবে। প্রো বি 650MB এই মডেলের 650 চিপসেটে বি সিরিজের মাদারবোর্ড দিয়ে আজকে অফার নিয়ে আসছি। এমএসের মাদারবোর্ড দিয়ে আমরা বেশি অফার দিয়ে থাকি বা বেশি পিসি দিয়ে থাকি, কারণ ইউজারের কাছে খুব ফ্রেন্ডলি মাদারবোর্ড, ইউজাররা প্রাইসগুলো অ্যাফোর্ড করতে পারেন, পারফরমেন্স অনেক ভালো পাওয়া যায়, কমপ্লেন খুবই কম। এই জন্য বারবার আপনাদের সামনে এই এমএসের এই ধরনের মাদারবোর্ডগুলো আপনাদের সামনে নিয়ে আসি। অফিসিয়াল ইউসি হোলোগ্রাম সহ আপনার এই মাদারবোর্ডটা পেয়ে যাবেন। অফিসিয়াল 3 বছর ওয়ারেন্টি থাকবে। 12,800 12,900 টাকার মধ্যে অফিসিয়াল 3 বছর ওয়ারেন্টি সহ এমএসের 650 মাদারবোর্ডটা আমাদের কাছে ফুল পিসিবিলের সাথে পেয়ে যাবেন। খুব চমৎকার একটা র্যাম দিয়েছি, টিমের ভলকান 16GB DDR5 5200 MHz র্যামটা আজকে পিছনে রেখেছি। আপনারা দুইটা ফ্লেভারের র্যাম পাবেন, এটা একটা পাবেন হচ্ছে ব্ল্যাক, আর একটা হচ্ছে যে রেড কালারের। দুইটা হিটসিং সহ আপনারা এই র্যামটা পেয়ে যাবেন। বাট এটা কিন্তু 9 র্যাম, অনেকেরই 9 চাহিদা থাকে না, বাট একটা ভালো র্যাম চান, একটা ভালো মেগাহার্টসের বেশি মেগাহার্টসের র্যাম চান কমের মধ্যে, তাদের জন্য সেরা একটা র্যাম হবে। অফিসিয়াল লাইফ টাইমটি থাকবে 16GB 5200 MHz টিমের ভলকানে এই র্যামটা পিছনে রেখেছি। লাইফ টাইমটি থাকবে 6,200 টাকার মধ্যে। আপনারা এই র্যামটা অফিসিয়াল লাইফ টাইমের সহ আমাদের কাছে ফুল পিসিবিলের সাথে পেয়ে যাবেন। Gen 4 একটা NVMe দিলে পিসির পারফরমেন্সটা অনেক সুন্দর থাকবে, ভালো থাকবে, ইউজাররাও হ্যাপি থাকবেন। এই জন্য আমি কিংস্টনে NV2 এই মডেলের 250GB NVMe পিসিবিলে রেখেছি। Gen 4 একটা NVMe হবে 3000 স্পিড, আপনার NVMe-তে পেয়ে যাবেন। অফিসিয়াল 3 বছর ওয়ারেন্টি থাকবে। 3300 বা 3400 টাকার মধ্যে এই NVMe-টা আমাদের কাছে ফুল পিসিবিলের সাথে পেয়ে যাবেন। কেউ যদি কাস্টমাইজ করে 250GB NVMe-র জায়গায় 500GB 512GB বা 1TB নিতে চান, সুযোগ আছে কাস্টমাইজ করার, আলোচনা সাপেক্ষে আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন ইনশাল্লাহ। খুব সুন্দর একটা পাওয়ার সাপ্লাই দিয়েছি এই বিল্ডের জন্য, ভালো একটা পাওয়ার সাপ্লাই হবে, কারণ ফিউচারে অনেকে হয়তো এই 8600Gর সাথে গ্রাফিক্স কার্ড লাগাবেন না। কেউ যদি প্রয়োজন বোধ করেন তাহলে বেশি ক্যাপাসিটির বা বেশি ওয়াটের পাওয়ার সাপ্লাই আগে থেকে নিয়ে বিল করবেন, কোনো সমস্যা নেই ফিউচারের জন্য। বাট এই পাওয়ার সাপ্লাই দিলে আপনার পিসিবিলের জন্য এনাফ। এনটেকের মেটা V350 এই মডেলের রিয়াল 350 ওয়াটের অফিসিয়াল একটা পাওয়ার সাপ্লাই দিয়েছে। অফিসিয়াল 2 বছর ওয়ারেন্টি থাকবে। 2750 টাকার মধ্যে এই পাওয়ার সাপ্লাই আমাদের কাছে ফুল পিসিবিলের সাথে পেয়ে যাবেন। খুব সুন্দর একটা কম্পিউটার কেস দিয়েছি, সবার পছন্দের কম্পিউটার কেস মোনাক মিস্টি বক্স X5 এই মডেলের একটা মাইক্রোএস কম্পিউটার কেস আজকে অফার ইনক্লুড করেছি। হোয়াইট একটা কম্পিউটার কেস হবে, 5টা ARGB ফ্যান সহ এই কম্পিউটারটা পেয়ে যাবেন। সুইচিং হবে, কালার চেঞ্জ করা যাবে, অন অফ করে রাখার সুবিধা আছে সুইচিংয়ের মাধ্যমে, এবং উপরে ডাস্ট ফিল্টার আছে। সব কিছু মিলে এবং আগের তুলনায় কিন্তু লুকসটা অনেকটাই চেঞ্জ হয়ে আসছে, আগের থেকে অনেক সুন্দর হয়েছে। এই কম্পিউটার কেসটা অনেকে পছন্দ করেন, যেহেতু আপনাদের সামনে এই কম্পিউটার কেসটা নিয়ে আসছি এবং আপনারা পিসি বিল করলে আশা করি একটা ভালো কেস হবে, পছন্দের একটা কেস হবে। সুন্দর একটা মনিটর দিয়েছি দাহুয়ার 22 ইঞ্চি B201SW এই মডেলের 22 ইঞ্চি বর্ডারলেস IPS 100Hz হোয়াইট একটা স্লিম মনিটর পিসিবিলে রেখেছি।
ইউজাররা খুব পছন্দ করেন, খুবই চাহিদা ইউজার লেভেলে এই মনিটরের। যারা হোয়াইট বিল করতেন তাদের জন্য আমি মনে করবো সেরা একটা মনিটর হবে। IPS 100 হোয়াইট মনিটর আজকে ছেলে রেখেছি, অফিসিয়াল 3 বছর ওয়ারেন্টি থাকবে, 9400 বা 500 টাকার মধ্যে দাহুয়ার এই মনিটর আমাদের সাথে ফুল পিসি বিলের সাথে পেয়ে যাবেন। পিসি পাওয়ারের K87 এই কিবোর্ডটা দিয়েছি, হোয়াইট একটা কিবোর্ড হবে, কার্টুনের ভিতরে যে কিবোর্ডটা আছে এটা হোয়াইট, 1 বছর ওয়ারেন্টি থাকবে, 150 বা 900 টাকার মধ্যে এই কিবোর্ডটা আমাদের কাছে ফুল পিসি বিলের সাথে পেয়ে যাবেন। S11 Pro আওলার একটা বিখ্যাত মাউস, এই মাউসটা দিয়েছে হোয়াইট একটা মাউস হবে, 1 বছর ওয়ারেন্টি থাকবে, 650 টাকার মধ্যে এই মাউসটা আমাদের সাথে ফুল পিসি বিলের সাথে পেয়ে যাবেন। বন্ধুরা 59,300 টাকা অফার বাজেট হয়েছে, যারা এই ধরনের প্রাইস অ্যাফোর্ড করতে হবেন এবং অনেকের যাদের 60,000 টাকার আশেপাশে বাজেট আছে তারা এই পিসিটা ভিডিওটা দেখে যদি পছন্দ হয় চলে আসবেন আমাদের ইউনিভার্স থেকে পিসি বিল করার জন্য। যোগাযোগের ঠিকানা হচ্ছে ইউনিভার্স টেকনোলজি, শপ নাম্বার 416 থেকে উনি লেভেল 4 লিফটে যায়, শিবশ্রী ICT ভবন, নিউ এলিফ্যান্ট, ঢাকা। সাপ্তাহিক 6 দিন মঙ্গলবার ছাড়া যে কোনো দিন আমাদের শোরুম ভিজিট করে আপনার পছন্দের যে কোনো প্রোডাক্ট কম্পিউটার অথবা কম্পিউটার অ্যাক্সেসরি অর্ডার করতে হবেন। আর আসতে না পারলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কন্ডিশনে কুরিয়ারে অর্ডার করতে হবেন, আমরা অর্ডার পেয়ে সুন্দর করে গুছিয়ে আপনার প্রোডাক্ট আপনার কাছে পৌঁছে দিব। বন্ধুরা সব অনেক ভালো থাকবেন, খোদা হাফেজ।